আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, মুহাইমিনুল হক আছি সবসময়ের মতো আপনার সাথে। আর বর্তমানে আমি আছি টার্কির ইস্তানবুলে, যেও একটা ক্রুজে করে আমরা বুরসা নামক একটা স্থানে যাচ্ছি। কিন্তু যাওয়ার সময় প্রতিমধ্যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি। দেখুন এখানে অনেক পাখি এবং আমার এক কলিগ পাখি খাবার দিচ্ছে। তো পাখিরা কিন্তু আসলে মানুষকে ভয় পাচ্ছে না এবং খুবই চমৎকার লাগছে দৃশ্যটা আসলে দেখতে। তো ডিয়ার ভিউয়ার্স, এরকম ছোট ছোট অনেক শর্টস নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আশা করছি আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, মুহাইমিনুল হক টার্কি থেকে আপাতত বিদায় নিচ্ছি। আশা করছি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, পাখিদের দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।